লক্ষ্মী জবার থোকাগুলি পাতার আড়ালে হাসে, নয়নতারা মেলেছে ডানা ভোরে স্নিগ্ধ বাতাসে। পুজোর ডালায় ঠাঁই পেল আজ সতেজ রঙিন ফুল, মায়ের চরণে অর্পণে আজ হবে না কোনো ভুল। একটি দুটি করে তাদের তুলসী ঝুড়ি ভরে, পুজোর সাজে সাজবে ডালি ভক্তি মনে ধরে। প্রকৃতির এই শ্রেষ্ঠ দান মায়ের পায়ে দেব, পবিত্র এই মুহূর্তটি স্মৃতিতে আজ ভক্তি আর ভালোবাসা সবটুকু আজ মিশে, মনটা আমার হারিয়ে যায় ফুলের এই দিশে।